हरे कृष्ण ओम अज्ञानतिमिर्विनाश ज्ञानाञ्जनशलाकाय चक्षुरुन्मीलितं जनो तस्मै श्रीगुरवे नमः नमो विष्णुपादाय कृष्णपृष्ठाय भूतले श्रीमते भक्तिवेदान्त स्वामिनिति नाम नमस्ते सरस्वती देव गौरवाणी प्रचारे निर्विशेष शून्यवादी पश्चात देश तारे वांछा कल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्येव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः जय श्रीकृष्ण चैतन्य प्रभो नित्यानंद श्री अद्वैत गदाधरो श्रीवासादि गौर भक्तवृंद हरे कृष्ण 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 हरे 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 राम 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 हरे हरे भक्ति रसामृत सिंधु प्रथम अध्याय शुद्ध भक्तिर लक्षण भक्ति रसामृत सिंधु ते प्रथमे शिल रूप गोस्वामी पाद शुद्ध भक्तिर लक्षण वर्णना करेछेन शुद्ध भक्तिर छयटी लक्षण वर्णना करबेन प्रथमे तिनि भागवतेर तृतीय स्कंदे भगवान कपिल देवेर उक्ति वर्णना करछेन कपिल देव तार माता देवहूतिके एक पारमार्थिक तत्वज्ञान उपदेश करार समय शुद्ध भक्तिर वर्णना करें शुद्ध भक्ति की हे माता जारा आमार शुद्ध भक्त एवं जादेर पार्थिव कोनो लाभेर वासना अथवा मनोधर्म प्रसूत ज्ञानेर प्रति कोनो आसक्ति नेई तादेर चित्त सर्वदा आमार सेवा एत गभीर भावे मग्न जे तारा आमार काछ थेके आमार प्रति अहैतुकी भक्ति छाड़ा आर किछुई प्रत्याशा करे ना एमनकि तारा आमार धामे आमार संगे बास करार सौभाग्य पर्यन्त कामना करे ना श्रीमद् भागवते प्रथम स्कंदे आमरा पेयेछि सेखाने सूत गोस्वामीपाद परम धर्मेर वर्णना करते गिये बोलेछेन सबई पुंसाम पर धर्म यत भक्तिर अधोक्षजे अहैतुका अप्रतिहता इयात्मा सुप्रसिद एखाने जे परम धर्म अर्थात शुद्ध भक्ति योग ही हच्छे परम धर्म से शुद्ध भक्ति वर्णना करते गिये सेखाने सूत गोस्वामीपाद दुटी वैशिष्ट्य दियेछेन प्रथमटी हच्छे अहैतुकी एवं द्वितीयटी हच्छे अप्रतिहता अहैतुकी एवं द्वितीय नम्बर हच्छे अप्रतिहता एखाने एखानेओ सेई विषय स्पष्ट हयेछे जेखाने भगवान कपिल देव बोलछेन जे आमार भक्त जिनि तिनि आमार काछे अहैतुकी भक्ति छाड़ा किछुई प्रत्याशा करेन ना अहैतुकी भक्ति माने कोनो प्रकार हेतु नेई जाके शुद्ध भक्ति बला हय कोनो कामना वासना नेई सेटाई हच्छे अहैतुकी भक्ति एवं एमनकि आमार धामे बास करार सौभाग्य पर्यन्त कामना करेन ना शुद्ध भक्तिर जे एकटि विशेष वैशिष्ट्य जे देखाने दिच्छेन जे मुक्ति कामना बा भगवानेर धामे भगवानेर संगे बास करार वासनाओ तिनि करेन ना तो साधारणत देखा जाए जगतेर लोक तारा मुक्ति कामना करे मुक्ति किन्तु मुक्ति शब्दे आमरा भागवते पेयेछि
स्वरूपेण व्यवस्थिति मुक्ति मुक्तिर हित्वा अन्यथा रूपम स्वरूपेण व्यवस्थिति इति मुक्ति। अर्थात मुक्ति शब्दर अर्थ स्वरूपे अधिष्ठित हवा। स्वरूपे अधिष्ठित होले तिनी तार भगवत धामे तार गति हय। जखन तिनी स्वरूपे अधिष्ठित हये जान तार गति हय भगवत धामे। तेई भगवत धामे गेले सेखाने भक्तदेर अलरेडी चार प्रकार मुक्ति संगे संगे हये जाय। की की शालोक्य ভগবানের ধামে বাস করা শালক্য, ভগবানের লোকে ভগবানের সঙ্গে বাস করা শালক্য। সারূপ্য, সারূপ্য মানে ভগবানের মতো রূপ প্রাপ্ত হয়, ভগবানের মতো তারা রূপ প্রাপ্ত হবে সারূপ্য মুক্তি। এবং সামীপ্য, তারা ভগবানের সান্নিধ্যে থাকবে, ভগবানের ধামে থাকবে এবং ভগবানের সান্নিধ্যে থাকবে, এটাকে বলা হয় সামীপ্য মুক্তি। এবং ষষ্ঠী, ভগবানের সমান ঐশ্বর্য প্রাপ্ত হবে, ভগবানের যেমন জ্ঞান বিদ্যা বুদ্ধি সৌন্দর্য তাদেরও ঠিক তেমনি বিদ্যা বুদ্ধি সৌন্দর্য তাদেরও জ্ঞান সেইভাবে বিকশিত হবে। তা এই চার প্রকার মুক্তি অলরেডি হয়ে যায় ভক্তদের। কিন্তু ভক্তেরা যে পঞ্চম মুক্তি সাযুজ্য মুক্তি কখনো গ্রহণ করেন না। সাযুজ্য মুক্তি চৈতন্য চরিতামৃতে বর্ণনা করা হচ্ছে যে তার মধ্যে মোক্ষ বাঞ্ছা কৈতব প্রধান যাহা হইতে কৃষ্ণ ভক্তি হয় অন্তর্ধান। এই যে সাযুজ্য মুক্তি, এই সাযুজ্য মানে ভগবানের সঙ্গে এক হয়ে যাওয়া। তো এই ভক্তি জগতে, ভক্তি জগতে কি আমরা ভগবানের সেবক? ভক্তি জগতে সকলে আমরা ভগবানের সেবক, তার সেবা করব, এটাই হচ্ছে ভক্তি। ভক্তি মানে সক্রিয় সেবা। আমরা আপনারা ভূমিকা পেয়েছেন, ভক্তি মানে ভগবানের সক্রিয় সেবা। সেই সক্রিয় সেবা না করে, সেবা না করে তারা কি চাইছে? যারা এই সাযুজ্য মুক্তি চাইছে তারা হচ্ছে ভগবানের সঙ্গে এক হয়ে যাবে। তাহলে এটা বিরুদ্ধ আচরণ ভক্তি। এটাও ভক্তির এক প্রকার প্রতিকূল ভাব, প্রতিকূল ভাব যে সেবা অর্থ সেবের সুখ বিধান, কিন্তু তারা ভগবানের সুখ বিধান না করে নিজেই ভগবানের সঙ্গে এক হয়ে ভগবানের মতো সুখ বিধান সুখ করার চেষ্টা করছে। এটা এটাও ভগবত ভক্তির প্রতিকূল বিষয়। এজন্য এই সাযুজ্য মুক্তি ভগবানের ভক্তরা কখনো গ্রহণ করে না, কোনো প্রকার মুক্তি গ্রহণ করে না। কিন্তু ভগবান অন্য যে চার প্রকার মুক্তি রয়েছে, শালক্য সারূপ্য সামীপ্য ষষ্ঠী, এটা ভগবান তার ভক্তদের প্রদান করে থাকেন। কিন্তু সাযুজ্য মুক্তি ভক্তরা কখনো গ্রহণ করেন না। অতএব এই ভক্তি জগতে ভক্ত কখনো এই প্রকার মুক্তি বাঞ্ছা করেন না। ছিল প্রবোধানন্দ সরস্বতী প্রপাদ একটি শ্লোক রচনা করেছিলেন, তিনি বলেছিলেন যে ভক্তের কাছে মুক্তি দেবী মুক্তি স্বয়ং মুকুলিতাঞ্জলি। ভক্তদের কাছে মুক্তি দেবী এসে হাত জোড় করে প্রার্থনা করে যে আমাকে গ্রহণ করুন, কিন্তু ভক্তরা গ্রহণ করে না। এটাই হচ্ছে ভক্তের ভক্তির বৈশিষ্ট্য, শুদ্ধ ভক্তি। শুদ্ধ ভক্তিতে কোনো প্রকার চাওয়া পাওয়া নেই, এটা হচ্ছে অহৈতুকী। এটাই হচ্ছে অহৈতুকীর ব্যাখ্যা, যে অহৈতুকী মানে কি। এরপর ছিল রূপ গোস্বামী পাদ। এই শুদ্ধ ভক্তির ছয়টির
लक्षण वर्णना करछेन। शुद्ध भक्ति क्लेश अग्नि, भालो करे शुनबेन, शुद्ध भक्ति क्लेश अग्नि, अर्थात सब रकम प्राकृतिक क्लेश तत्क्षणात् निवृत्ति करे। द्वितीय नम्बर शुद्ध भक्ति शुभदा, अर्थात सर्वतोभावे मंगलमय। तीन नम्बर शुद्ध भक्ति सान्द्रानंद विशेष आत्मा, अर्थात शुद्ध भक्ति दिव्य आनंद प्रदान करे। शुद्ध भक्ति सुदूर लभा, शुद्ध भक्ति लाभ करा अत्यंत कठिन। शुद्ध भक्ति मोक्ष लघुताकृत, शुद्ध भक्ति मोक्ष के तुच्छ कर दे। এবং শুদ্ধ ভক্তি শ্রীকৃষ্ণ আকর্ষণী, অর্থাৎ শুদ্ধ ভক্তি শ্রীকৃষ্ণকে আকর্ষণ করে। তাই এই ছয়টি লক্ষণের বিস্তৃত ব্যাখ্যা করব, যতটা সময় লাগে আপনাদের সুবিধার্থে সেটা করব। প্রথমে আসছে ক্লেশগ্নি, শুদ্ধ ভক্তি ক্লেশগ্নি। ক্লেশগ্নি অর্থ अर्थात क्लेश के विनाश करे। जे कोनो प्रकार क्लेश, से क्लेश के विनाश करे बा निवारण करे, अर्थात क्लेश आर थाके ना। जे कार्य करले जीवेर आर क्लेश थाके ना, सेटा होच्छे शुद्ध भक्ति। एई जन्य शुद्ध भक्तिर एकटी बैशिष्ट्य होच्छे ক্লেশগ্নি। যে শুদ্ধ ভক্তি করলে ভক্তের সমস্ত প্রকার ক্লেশ দূর হয়ে যায়। তা ক্লেশ আসে কি থেকে? ক্লেশ তো শুদ্ধ ভক্তির বৈশিষ্ট্য। এখন এই ক্লেশটা আসে কিভাবে সেটা ব্যাখ্যা করতে গিয়ে আপনাদের গাইড বুকে দেওয়া হয়েছে 62 নম্বর পেজে। ক্লেশ আসছে কি থেকে? দেখুন, এখানে জাগতিক ক্লেশের তিনটি কারণ দেওয়া হয়েছে, পাপম, বীজম এবং অবিদ্যা। পাপম, পাপম মানে পাপের প্রতিক্রিয়া। পাপের প্রতিক্রিয়া মানে কুট, বীজ, ফলন্মুখ এবং অপ্রারব্ধ। বীজম মানে হচ্ছে পাপের বাসনা, পাপ বীজ, সেটাকে হচ্ছে পাপের বাসনা। এবং অবিদ্যা, অবিদ্যা হচ্ছে অজ্ঞানতা বা অজ্ঞতা। ক্লেশগ্নির ব্যাখ্যা করতে গিয়ে শ্রীল রূপ গোস্বামী বলছেন যে এই জন্মের পাপ এবং পূর্বকৃত পাপ দুই ক্লেশের কারণ। এই জন্মের পাপ, মনে করুন এখন তো আপনি ভক্ত হয়েছেন, ছোটবেলা থেকে পাঁচ বছর বাদ দিন, তারপর পাঁচ বছরের পাপ কাউন্টিং হয় না। তারপর থেকে মনে করুন ভক্তি জীবনের আগ পর্যন্ত আপনি নিজে হাতে অনেক জীব হত্যা করেছেন, মাছ মাংস গ্রহণ করেছেন, বা কোনো জীবকে কষ্ট দিয়েছেন, বা যে কোনোভাবে পাপ করেছেন। তাই এটা হচ্ছে আপনার এই এই জীবনের পাপ, এই জীবনের পাপ। তাই এই জীবনের পাপটা কি হচ্ছে? আপনার এই জীবনে আপনার প্রস্ফুটিত হবে না, সেটাকে বলা হয় অপরারব্ধ, সেটা পরবর্তী জীবনের জন্য সঞ্চিত হয়ে থাকছে। আর এই জন্মের আগের জন্মে, এই জন্মের আগের জন্মে যে আপনি পাপ করেছিলেন, বা তার আগের জন্মে, বা তার আগের জন্মে যে পাপ করেছিলেন, সেটা এই জন্মে ভোগ হতে পারে। যেমন দেখেছেন আপনার মহাভারতে, এই যে গান্ধারী, গান্ধারী তার
পঞ্চাশ জন্মের কথা জানতেন, যে তিনি পঞ্চাশ জন্মের ভিতর কোনো পাপ করেননি, কিন্তু সেই পঞ্চাশ জন্মের আগের জন্মে তিনি একজন রাজকুমারী ছিলেন। রাজকুমারী থাকা অবস্থায় তিনি একবার 100 প্রজাপতিকে ধরে তাদের মালা গেঁথেছিলেন, মালা গেঁথে গলায় পরেছিলেন। এই যে 100 প্রজাপতিকে তিনি এইভাবে কষ্ট দিলেন, তা সেই তার সেই পঞ্চাশ জন্মের আগের পাপ তাকে এই গান্ধারী এই জন্মে এসে তাকে সেই ফল ভোগ করতে হলো। এক জন্মে ভগবান কৃপা করে এক জন্মে তার সেই 100 পুত্র দিলেন এবং 100 পুত্রের শোক তাকে ভোগ করতে হলো, অর্থাৎ সেই পাপের ফল এই জন্মে এসে ভোগ করছেন। ভীষ্মদেব, পিতামহ ভীষ্মদেব, তিনি তার 100 জন্মের কথা জানতেন। তো ভগবান তাকে বলেছিলেন যে আপনি আপনার 100 জন্মের পূর্বে পূর্বে আপনি একজন রাজকুমার ছিলেন, তা একদিন শিকারে যাচ্ছেন, সেই অবস্থায় দেখলেন যে আপনার পথের সামনে একটি সাপ খোলস ছাড়িয়ে শুয়ে রয়েছে, তা আপনি তাকে বারবার সরানোর জন্য চেষ্টা করছেন, শব্দ করছেন, চলে যেতে বলছেন, কিন্তু সাপটি নড়তে পারছে না। তখন আপনি আপনার ওই ধনুকের আগায় যে তীর, তীরের মাথায় উঠিয়ে সাপটিকে উপর করে চালিয়ে দিয়েছিলেন। তখন সাপটি গিয়ে একটি কাঁটা গাছের উপর পড়েছিল এবং সেই কাঁটা গাছে বিদ্ধ হয়ে তার দেহের থেকে এইভাবে সমস্ত রক্ত ঝরে পড়েছিল। তো সেই জন্মের পাপ তাকে এই জন্মে এসে ভোগ করতে হলো। তো এইভাবে যে আমরা বর্তমানে যে কষ্ট পাচ্ছি, ক্লেশ পাচ্ছি পাপের কারণে, সেটা আমাদের কত জন্মের পুরানো সেটা বলা যাবে না। তা এই যে পূর্ব জন্মকৃত পাপ এবং বর্তমান জন্মকৃত পাপ, পূর্ব জন্মে যেটা পাপ করছি সেটা সঞ্চিত হয়ে মনে করুন এই জন্মে কিছুটা আছে। এখন আমরা এই জন্মে যে পাপ করব, সেই পাপটা ওই পূর্বের পাপের সাথে সঞ্চিত হয়ে আমাদের পরবর্তী জীবনে কেমন হবে সেটা বর্ণন করবে। তা যদি কেউ নরকে যায় তাহলে তার পূর্ণ প্রায়শ্চিত্ত হয় না, সমস্ত পাপের প্রায়শ্চিত্ত হয় না, কিছু পার্সেন্ট তার থেকে যায়। এই কিছু পার্সেন্ট থেকে গিয়েছে আবার বর্তমান জন্মে এসে সে আবার পাপ করছে, ওটা যোগ হয়, যোগ হয়ে আবার পরবর্তী জন্মে ওটা প্রকাশিত হয়। তো এইভাবে এই জন্মের পাপ ও পূর্বকৃত পাপ, এই দুটি হচ্ছে ক্লেশের কারণ। এই যে ক্লেশ হচ্ছে, এই ক্লেশের কারণ হচ্ছে এই বর্তমান জন্মের পাপ এবং পূর্বকৃত পাপ। এই দুই, এই এই সমস্ত প্রকার ক্লেশ, এই সমস্ত প্রকার ক্লেশ যদি কেউ শুদ্ধ ভক্তি করে, যদি কেউ শুদ্ধ ভক্তি করে তাহলে তার এই সমস্ত প্রকার ক্লেশ বিনাশ হয়ে যায়। এই জন্য শুদ্ধ ভক্তিকে বলা হয়েছে শুদ্ধ ভক্তি ক্লেশগ্নি, অর্থাৎ এই সমস্ত প্রকার ক্লেশ, পাপের ফলে যে ক্লেশ উৎপন্ন হচ্ছে সেই সমস্ত ক্লেশকে বিনষ্ট করে দেয়। কেননা শুদ্ধ ভক্তিতে কী কী গুণ দেখুন, শুদ্ধ ভক্তি করলে তার ওই পাপের বীজ, পাপের বাসনা নষ্ট হবে, পাপ করার বীজ নষ্ট হবে, এবং পাপ তো নষ্ট হবে। যেমন দেখুন আমাদের হস্তি স্নানের, হস্তি স্নানের একটি দৃষ্টান্ত দেওয়া হয়েছিল, হস্তি স্নান। তো হস্তি কী করে, যে গঙ্গায় যাবে বা নদীতে নামবে, নদীতে নামে খুব ভালোভাবে স্নান করবে,
এক ঘন্টা দুই ঘন্টা খুব ভালোভাবে স্নান করবে, আবার যখন উঠে আসবে তখন গায়ে ওই পাট থেকে ধুলা বালি নিয়ে আবার গায়ের উপর ছিটিয়ে দিবে। যে যে সে গঙ্গায় বা নদীতে গিয়ে স্নান করেছে, খুব সুন্দরভাবে স্নান করেছে, জাগতিক লোক গঙ্গায় গিয়ে স্নান করেছে অর্থাৎ পাপটাকে ক্ষয় করেছে, কিন্তু উঠে এসে আবার কি করেছে, উঠে এসে মনে করুন গঙ্গার পাড়ে বা নদীর পাড়ে আবার হোটেল রয়েছে, সেখানে গিয়ে মাছ মাংস বা ধূমপান করছে বা যে কোনো প্রকার পাপ কার্য করছে, পাপ বস্তু আহার করছে। এই যে সে পাপটা ক্ষয় করেছে কিন্তু ভিতরে তার পাপ বাসনা থেকে গিয়েছে, পাপের বীজ, পাপের বীজ থেকে গিয়েছে, এই জন্য বাসনা উৎপন্ন হয়েছে। পাপের বীজ থেকে গিয়েছে, পাপটা চলে গিয়েছে গঙ্গায়, কিন্তু পাপের বীজ থাকার জন্য পাপ বাসনা উদিত হয়েছে, আবার উঠে এসে পাপ করেছে। এইভাবে জ্ঞানের মাধ্যমে কর্মের মাধ্যমে এই পাপটা নষ্ট হয় কিন্তু পাপের বীজ বা পাপের বাসনা এটা নষ্ট হয় না। এই পাপের বাসনা একমাত্র নষ্ট হয় ভক্তিতে। আমি আগের দিন একটা উদাহরণ দিয়েছিলাম শ্লোক থেকে যে পাপের বীজ কিভাবে নষ্ট হয়, সম্ভবত ষষ্ঠ স্কন্দ থেকে। ষষ্ঠ স্কন্ধ প্রথম অধ্যায় দশম শ্লোকে বলেছিলাম যে এই যে দেখুন অস্থি স্নানের দৃষ্টান্ত এখানে দেওয়া হয়েছে। কচিত নিবর্তে অভদ্রাত কচিত চরতি তৎপুন প্রায়শ্চিত্ত মথ পার্থম মন্যে কোন জর শৌচবর। ছয় এক দশ নম্বর শ্লোকে আছে, ষষ্ঠ স্কন্ধ প্রথম অধ্যায় দশম শ্লোকে, যে পাপ কর্ম না করার ব্যাপারে অত্যন্ত সচেতন ব্যক্তিও কখনো কখনো পুনরায় পাপ কর্মে লিপ্ত হয়, তাই আমি এই প্রায়শ্চিত্তের পন্থাকে হস্তি স্নানের মতো নিরর্থক বলে মনে করি। কারণ হস্তি স্নান করার পর ডাঙায় উঠে এসে আবার তার মাথা ও গায়ে ধুলি নিক্ষেপ করে। অর্থাৎ এই যে প্রায়শ্চিত্ত পন্থা বা কর্ম মার্গে বা জ্ঞান মার্গে, এই কর্ম মার্গে হচ্ছে কুঞ্জর শৌচবত, কুঞ্জর শৌচবত মানে হস্তি স্নানের মতো বৃথা, এটা ভাগবতে রয়েছে, এটা সুখদেব গোস্বামী ভাগবতে পরীক্ষিত মহারাজকে বলেছেন। পরীক্ষিত মহারাজ প্রশ্ন করেছিলেন যে হে গুরুদেব কিভাবে সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায়, তা সুখদেব গোস্বামী পরীক্ষা করার জন্য প্রথমে এই কর্মমার্গের বর্ণনা করেছিলেন। কর্মমার্গে মানে এই যে প্রায়শ্চিত্তের পন্থা, পাপ করেছে তার প্রায়শ্চিত্ত করতে হবে, এই পাপের জন্য এই প্রায়শ্চিত্ত করতে হবে, গোহত্যার জন্য এই প্রায়শ্চিত্ত করতে হবে, জীব হত্যার জন্য এই প্রায়শ্চিত্ত করতে হবে, এটা কর্মমার্গে বেঁধে রয়েছে। এই প্রকার প্রায়শ্চিত্তে পাপটা তো বিনষ্ট হয় কিন্তু পাপ করার বীজ এবং বাসনা এটা নষ্ট হয় না। এই জন্য একে কুঞ্জর শৌচবত হস্তি স্নানের মতো নিরর্থক বলে দিলেন পরীক্ষিত মহারাজ, যে হে গুরুদেব যেটা হস্তি স্নানের মতো বৃথা এই কর্মমার্গ, কেন এতে পাপটা তো দূর হয় কিন্তু পাপ করার প্রবৃত্তি বা পাপ করার বাসনা থেকে যায়, এই জন্য এটা হস্তি স্নানের মতো বৃথা। এরপরে তিনি সুখদেব গোস্বামী উদাহরণ দিয়েছিলেন
বেণু গুল্ম ইবা নল, জ্ঞান মার্গের উদাহরণ দিয়েছেন যে গ্রীষ্মকালে বাঁশঝাড়ে যখন আগুন লাগে তখন উপরের সমস্ত বাঁশঝাড় যেমন পুড়ে যায়, সুখদেব গোস্বামী বলছেন জ্ঞান মার্গে হতে পারে। তখন পরীক্ষিত মহারাজ বলেছিলেন হে গুরুদেব বেণু গুল্ম ইবান হল, যে গ্রীষ্মকালে বাঁশঝাড় পুড়ে যাচ্ছে সেখানে উপরে আর কোনো বাঁশের চিহ্ন থাকছে না, কিন্তু যখনই বৃষ্টি হবে তখন ওই যেহেতু ওই বীজ বাঁশের যে স্কন্ধ ওটা মাটির নিচে রয়েছে, ওটা আবার উপযুক্ত পরিবেশে ওটা আবার গজাতে শুরু করবে। অর্থাৎ এই জ্ঞান মার্গেও এই পাপের বীজ থেকে যায়। তো এইভাবে পরীক্ষিত মহারাজ যখন এটাকেও নাকচ করে দিলেন তখন সুখদেব গোস্বামী তৃতীয় দৃষ্টান্ত দিয়েছিলেন, ভক্তির দৃষ্টান্ত, এবং এটাই যথার্থ দৃষ্টান্ত। সেটা আমি আগের দিন বলেছিলাম, কেচিৎ কেবলায়া ভক্তা বাসুদেব পরায়ণা অঘম ধন্যন্তি কার্ষ্ণেন নিহারমিব ভাস্কর। বলছেন যে যারা সম্পূর্ণরূপে শুদ্ধ কৃষ্ণ ভক্তি পন্থা অবলম্বন করেছেন তারাই কেবল পাপ কর্মরূপ আগাছাকে সমূলে উৎপাটিত করতে পারেন এবং সেই আগাছাগুলোর পুনরুদ্গমের আর কোনো সম্ভাবনা থাকে না। কেমনভাবে তার একটা দৃষ্টান্ত দিয়েছেন, ভগবত ভক্তি অনুশীলনের প্রভাবেই কেবল তা সম্ভব হয়, ঠিক যেমন সূর্য তার কিরণের দ্বারা অচিরে কুয়াশা দূর করে। এবং শীতের সকালে যখন কুয়াশা পড়ে তখন সূর্য উঠতে শুরু করলেই যেমন কুয়াশা কেটে যায়, ঠিক তেমনি এই শুদ্ধ ভক্তির প্রভাবে তার এই পাপ তো নষ্ট হবেই, পাপের বাসনা নষ্ট হবে, সঙ্গে সঙ্গে পাপের বীজও নষ্ট হবে, অর্থাৎ তার ভিতর আর পাপ করার প্রবৃত্তি থাকবে না। মহাপ্রভু যখন জগাই মাধাইকে উদ্ধার করেছিলেন তো মহাপ্রভু তাদের বলেছিলেন যে হে জগাই মাধাই, তোমাদের পাপ আমি গ্রহণ করছি, তো তোমরা আমাকে একটা প্রতিশ্রুতি দাও যে এর পরবর্তীতে তোমরা আর কোনো পাপ করবে না। তো সেই জগাই মাধাই তখন মহাপ্রভুকে প্রতিশ্রুতি দিয়ে বলেছিলেন যে হে প্রভু, সকলে তোমাকে ভক্তি অর্ঘ প্রদান করে, সেবা করে, পূজা করে, তোমার পায়ে তুলসী পুষ্প অর্পণ করে, আজ আর আমাদের আজ এমন দুর্গতি হয়েছে যে আমরা আমাদের পাপকে তোমাকে নিবেদন করছি। এবং এই পাপ নিবেদন করে বলেছিলেন যে আর না রে বাপ, মানে আর আমরা জীবনে কখনো পাপ করব না। এইভাবে সেই জগাই মাধাই কে ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু যখন উদ্ধার করেছিলেন তখন মহাপ্রভু তাদের পাপের বীজটাও নষ্ট করে দিয়েছিলেন। এইভাবে ভক্তদের এই ক্লেশগ্নি, শুদ্ধ ভক্তিতে ক্লেশগ্নি গুণ প্রস্ফুটিত হয়, অর্থাৎ শুদ্ধ ভক্তি যে সমস্ত প্রকার ক্লেশ দূর করে। দেখুন ভগবান একটি উদ্ধবকে যখন বর্ণনা করেছিলেন তখন একটি উদাহরণ দিয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে হে উদ্ধব, আমার প্রতি ভক্তি প্রজ্বলিত অগ্নির মতো, যা ইন্ধন রূপী অপার পাপ রাশি ভস্মীভূত করতে পারে। অর্থাৎ প্রচণ্ড অগ্নি যেমন যে কোনো পরিমাণ ইন্ধনকে ভস্মীভূত করতে পারে, তেমনি কৃষ্ণ ভাবনাময় ভগবত ভক্তি পাপ কর্মরূপী সমস্ত ইন্ধনকে ভস্মীভূত করতে পারে।
এখানে ভগবত ভক্তিকে তুলনা করা হয়েছে অগ্নির সঙ্গে। মনে করুন প্রজ্বলিত অগ্নি, এই অগ্নির সঙ্গে তুলনা করা হয়েছে ভগবত ভক্তিকে। আর ইন্ধন মনে করুন কাঠ, কাষ্ঠ কাঠ, এই কাঠকে তুলনা করা হয়েছে পাপের সঙ্গে। তো মনে করুন এই স্থানে এক কুণ্ডে অগ্নি জ্বলছে, তো সেই অগ্নিকুণ্ডে যদি আমি এই কাঠগুলো ফেলি তাহলে কি হবে, সেই কাঠগুলো ভস্মীভূত হয়ে যাবে, ছাই ভস্ম হয়ে যাবে অগ্নিতে পড়ে। তা ঠিক তেমনি এই ভগবত ভক্তি রূপী অগ্নিতে যদি এই পাপ ফেলা হয়, অর্থাৎ ভগবত ভক্তি করা হয়, তাহলে এই পাপ নষ্ট হবে, পাপের বাসনা নষ্ট হবে, পাপের বীজ নষ্ট হবে। এইভাবে যেহেতু এই ক্লেশের কারণ হচ্ছে এই পাপ, তো পাপটা নষ্ট হয়ে যাচ্ছে। এখানে অজামিলের দৃষ্টান্ত দেওয়া হয়েছিল, অজামিলের দৃষ্টান্ত, যে সেই অজামিল কি করেছিলেন, সেই অজামিল সে যৌবনে এত পাপ করেছিলেন, এত পাপ করেছিলেন, তিনি যখন অন্তিম সময় নারায়ণ নাম উচ্চারণ করেছিলেন, দেখুন অন্তিম সময় একটা নাম, ভগবানের একটা নাম, সে তাও আবার কি, সেটাও আবার সে ভগবানের নাম ভেবে উচ্চারণ করেনি, সে তার পুত্রকে ডাকার ছলে ওই নামটা বেরিয়ে এসেছে। পুত্রের নাম রাখা হয়েছিল নারায়ণ। কয়েকজন সাধু এসেছিলেন তাদের গ্রামে, তারা কৌশলে বালকের নাম দিয়েছিলেন যে নারায়ণ, যে এই পাপি তো জীবনে কখনো ভগবানের নাম করবে না, তেমন একটা কার্য করা যায় যে কৌশলে ভগবানের নাম করে, এই জন্য পুত্রের নাম দিয়েছিলেন নারায়ণ। তো সেই মনে করুন যে যখনই সে ঘরে আসত, সারাদিন তো চার প্রকার কাজে ব্যস্ত ছিল, চুরি ডাকাতি ছিনতাই অপহরণ, এই সমস্ত মহান কাজে সে যুক্ত ছিল। আর ঘরে যখন ফিরে আসত তখন পুত্র নারায়ণ, এখানে এসো, আমার কাছে এসো, এইভাবে নারায়ণ নামটা অজান্তে তার মুখে উচ্চারিত হতো। এইভাবে সে নামের প্রভাবে তার পাপগুলো কেটে গিয়েছে। তবে আমাদের যে ভক্তদের ক্ষেত্রে এটা একটি অপরাধ হয়ে যাবে যে নাম বলে পাপাচরণ, কেউ মনে করতে পারে যে অজামিলের যখন এইভাবে নামের বলে পাপ কেটে গিয়েছে তখন আমরাও পাপ করব আর নামকে ব্যবহার করে কাটব, তো এটা আমাদের নাম বলে পাপাচরণ, নামের চরণে সবচেয়ে বড় গর্হিত পাপ হয়ে যাবে, সবচেয়ে গর্হিত পাপ নাম বলে পাপাচরণ। অর্থাৎ এই যে নামকে ব্যবহার করে পাপ কাটানো, একে বলা হয় নাম বলে পাপাচরণ, তো এটা কখনো ভক্তদের করতে নেই। আর ভক্তরা যারা বুদ্ধিমান তারা কখনো এটা করেন না। অজামিল কেন করেছিল, এখানে অজামিলের লীলায়, অজামিলের চরিত্রে ওখানে গোস্বামীপাদগণ বিশ্লেষণ করেছে যে সে জানত না মানে সে তার পাপ কাটানোর জন্য ওইভাবে নাম করেনি। অজামিল পাপ করেছে কিন্তু পাপ খণ্ডন করার জন্য ওই নাম উচ্চারণ করেনি, এই জন্য তার নাম নামাপরাধ হয়নি, তার নাম হয়ে গেছে নামাভাস। নামের তিনটি অবস্থা, প্রথমে হচ্ছে নামাপরাধ, তারপর নামাভাস, তারপর শুদ্ধ নাম। তো অজামিলের নামাপরাধ হয়নি, অর্থাৎ ওই নাম বলে পাপাচরণটা হয়নি, হয়েছে নামাভাস। নামাভাস অর্থাৎ যে সে জানতো না যে এই আমি নাম করছি বা আমি পাপ করছি, পাপকে কাটানোর জন্য নাম করব, এমন নয়, সে অজান্তে নাম
করেছিল তার পুত্রের নাম বলে ডাকতো নারায়ণ নারায়ণ। এই জন্য এই নামাভাসের বলে তার ওই সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে গেল। ভক্তিতে শুধুমাত্র নামাভাসের ফলে এই সমস্ত পাপ থেকে মুক্তি হয়ে গেছে, শুধুমাত্র নামাভাসের বলে। এবং ওই যে নারায়ণ নাম একটি নাম উচ্চারণ করেছিল ওতেই তার কত জন্মের পাপ খণ্ডিত হয়ে গিয়েছে। তাই হচ্ছে ভক্তির প্রভাব। আর যদি শুদ্ধ ভক্তি হয় তাহলে ওই পাপ বাসনাও নষ্ট হয়ে যাবে, পাপ বাসনাওটাও নষ্ট হয়ে যাবে শুদ্ধ ভক্তিতে, অর্থাৎ কোনো প্রকার ক্লেশ থাকবে না। এই জন্য শুদ্ধ ভক্তির এই বৈশিষ্ট্য ক্লেশগ্নি। এইভাবে এই যে ক্লেশগ্নির বর্ণনা করেছেন প্রভুপাদ, এই ক্লেশগ্নি এইভাবে এই যে ক্লেশগ্নির ব্যাখ্যায় ক্লেশগ্নির যে ব্যাখ্যা করা হলো এই ক্লেশগ্নির ব্যাখ্যায় এটাই মানে নির্দিষ্ট করা হয়েছে যে ক্লেশগ্নি মনে করুন এই যে ক্লেশগ্নি এই ক্লেশগ্নিটা ক্লেশটা কি কি ক্লেশ কি কি কোন কোন কারণে ক্লেশ উৎপন্ন হয়, ক্লেশটা কিভাবে নাশ হবে এবং এই ক্লেশ যে নাশ হচ্ছে তার প্রমাণ কি, এই সমস্ত কারণগুলো এখানে ব্যাখ্যা করা হয়েছে। এই যে এখানে পদ্মপুরাণ পদ্মপুরাণ আদি বিভিন্ন পুরাণ থেকে বর্ণনা করা হয়েছে। পদ্মপুরাণের আগের শ্লোকটি থেকে দেখুন, আগে বলা হচ্ছে যে পূর্বকৃত কর্ম অনুসারে মানুষ ব্রাহ্মণ চণ্ডাল কুলে জন্মগ্রহণ করে। যিনি চণ্ডাল কুলে জন্মগ্রহণ করেছেন তিনি অবশ্যই পূর্বজন্মে অসংখ্য পাপ করেছেন, কিন্তু তিনি যদি ভক্তি মার্গ অঙ্গীকার করে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করেন তাহলে তিনি তৎসনা যোগ্য আদি কর্ম করার যোগ্যতা অর্জন করেন, তার সমস্ত পাপ কর্মফল তৎসনা দূর হয়ে যায়। যদি কেউ দেখা যাচ্ছে যে তিনি নিম্নকুলে জন্মগ্রহণ করেছেন, নিম্নকুলে অর্থাৎ চণ্ডাল কুলে, সে কেন চণ্ডাল কুলে তার জন্ম হয়েছে? একজনের ব্রাহ্মণ কুলে জন্ম হচ্ছে, একজনের চণ্ডাল কুলে জন্ম হচ্ছে, একজনের ক্ষত্রিয় কুলে জন্ম হচ্ছে, একজনের বৈশ্য কুলে জন্ম হচ্ছে, কেন এই রকম চারজনের মধ্যে এরকম ভেদ হলো? তো এখানে প্রপাদ বা রূপ গোস্বামী পাদ বিশ্লেষণ করেছেন যে পূর্বকৃত কর্ম অনুসারে মানুষ ব্রাহ্মণ বা চণ্ডাল কুলে জন্মগ্রহণ করে। এই যে চণ্ডাল কুলে বা ব্রাহ্মণ কুলে এটা পূর্বকৃত কর্ম অনুসারে, কিন্তু যদি কেউ ভক্তি মার্গে আসেন তাহলে তার এই কুলের জন্মে সমস্ত প্রকার দোষ খণ্ডন হয়ে যায়। বলা হচ্ছে যে চৈতন্য ভাগবতে বিপ্র বিপ্র নহে যদি হরি ভজে, চণ্ডাল চণ্ডাল নহে যদি বিপ্র বিপ্র নহে যদি হরি ত্যাজে, চণ্ডাল চণ্ডাল নহে যদি হরি ভজে। যদি বিপ্র বা ব্রাহ্মণ তিনি হরিকে ত্যাগ করেন বা হরি শ্রীহরির ভজন না করেন তাহলে তিনি বিপ্র হয়েও বিপ্র নন। বিপ্র হয়েও বিপ্র নন মানে মানে ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণ করেও তিনি ব্রাহ্মণ নন। যেমন দেখুন দ্রোণাচার্য ব্রাহ্মণ, তার পুত্র
অশ্বত্থামা তাকে ব্রাহ্মণ বলা হয়নি, ব্রহ্ম বন্ধু বলা হয়েছে, অর্থাৎ ব্রাহ্মণের অযোগ্য পুত্র ব্রহ্মবন্ধু। আবার চণ্ডাল চণ্ডাল নহে যদি হরি ভজে, যিনি চণ্ডাল কুলে আবির্ভূত হয়েছেন তিনি যদি শ্রীহরি বা শ্রীকৃষ্ণের ভজন করেন তাহলে তিনি চণ্ডাল পদবাচ্য নন। চণ্ডাল চণ্ডাল নহে যদি হরি ভজে, অর্থাৎ তিনি তখন ব্রাহ্ম। যেমন দেখো হরিদাস ঠাকুর জবন কুলে, গুহক চণ্ডাল কুলে, অথচ ভক্তির প্রভাবে চণ্ডাল ভগবান শ্রীরামচন্দ্রের প্রসিদ্ধ ভক্ত গুহক চণ্ডাল। হরিদাস ঠাকুর নামাচার্য মহাপ্রভু আদি দিয়েছেন, অর্থাৎ জন্মের দোষ জাতির দোষ সব ভক্তির প্রভাবে বিনষ্ট হয়ে গিয়েছে। এটা হচ্ছে কি শুদ্ধ ভক্তির প্রভাব, যে শুদ্ধ ভক্তির এই সমস্ত প্রকার দোষ ক্লেশ নষ্ট করে দেয়। সর্বশেষে ভগবান শ্রীকৃষ্ণ পদ্মপুরাণে একটি উপমা তুলে ধরেছেন, পদ্মপুরাণের একটি উপমা। কৃষ্ণ ভাবনায় ভাবিত শুদ্ধ ভক্তি হচ্ছে পরম উজ্জ্বল জ্ঞানবর্তিকা। এগুলো হচ্ছে কি সেই ক্লেশগ্নির ব্যাখ্যা, ক্লেশগ্নি শুদ্ধ ভক্তি যে ক্লেশগ্নি, অর্থাৎ সমস্ত ক্লেশ বিনষ্ট করে। সেই ক্লেশগ্নি কি কি ছিল? পাপের প্রতিক্রিয়া, জাগতিক বাসনা এবং অবিদ্যা অজ্ঞতা। পদ্মপুরাণে বলা হচ্ছে যে কৃষ্ণ ভাবনায় ভাবিত শুদ্ধ ভক্তি হচ্ছে পরম উজ্জ্বল জ্ঞানবর্তিকা, যা বাসনা রূপে অমঙ্গলকারী সর্পদের জন্য দাবানল স্বরূপ। বনে যখন দাবানল জ্বলে ওঠে তখন সে আগুনে সমস্ত সাপ দগ্ধ হয়। অন্যান্য পশুরা পালিয়ে গিয়ে প্রাণ রক্ষা করে কিন্তু সাপেরা কোনো মতে নিস্তার পায় না, তারা সেই আগুনে ভস্মীভূত হয়ে যায়। সেই রকম কৃষ্ণ ভাবনারূপী প্রজ্বলিত অগ্নি এতই প্রবল যে তার প্রভাবে অবিদ্যারূপ সর্প আচিরেই ভস্মীভূত হয়ে যায়। অবিদ্যা, অবিদ্যা শব্দে মায়া অজ্ঞানতা অজ্ঞতা এটাকে বোঝায়। তা দেখুন অবিদ্যা, এই যে অবিদ্যার প্রভাবে দেখেছেন আপনারা, বাচ্চা যখন ছোট থাকে, তখন তাকে অগ্নির সামনে নিয়ে যাবেন, দেখবেন ও অগ্নিটা ধরতে যাবে, ও কিন্তু জানে না যে অগ্নিটা হাত দিলে ওর হাত পুড়ে যাবে, এই জ্ঞান তার নেই। এই যে এই জ্ঞান নেই বাচ্চার, এই জ্ঞান নেই, কিন্তু অগ্নি কি তাকে ক্ষমা করবে যে এই বাচ্চা জানে না যে আমার স্বভাব কি? যেহেতু এই বাচ্চাটি জানে না যে আমি একে পুড়িয়ে দিতে পারি, অতএব আমি একে পোড়াবো না, অগ্নি কি এটা মনে করবে? না, অগ্নি তার নিজের ধর্ম বজায় রাখবে, যদিও বাচ্চাটি জানে না, তথাপি যদি সে অগ্নিতে হাত দেয়, অগ্নি কিন্তু মনে করবে না যে এই বাচ্চাটি জানে না, এর হাত আমি পোড়াবো না, অগ্নি কিন্তু পুড়িয়ে দেবে হাত। ঠিক তেমনি যারা এরকম শাস্ত্রের বিধান জানে না তাদের বলা হয়েছে অজ্ঞ শিশু। যারা শাস্ত্রের বিধান জানে না, শাস্ত্রের অর্থ জানে না, শাস্ত্র সম্পর্কে জানে না, শাস্ত্রে যে নিয়মাবলী দেওয়া হয়েছে জানে না, না জেনে পাপ করছে, কত লোক রয়েছে তারা জানে না যে জীব হত্যা করা পাপ, গো হত্যা করা পাপ। এই যে কত লোক গো হত্যা করছে, গো হত্যা শ্রী চৈতন্য মহাপ্রভু
চৈতন্য চরিতামৃতে চাঁদকাজীকে উপদেশ দেওয়ার সময় বলেছিলেন যে যারা এই গাভী হত্যা করে বা গো হত্যা করে তাদেরকে ওই গাভীর শরীরে যত লোম আছে তত হাজার বছর রৌরব নরকে তাকে কষ্ট ভোগ করতে হবে। রৌরব নরক, সেই রৌরব নরকে গাভীর শরীরে যত লোম আছে তত বছর তাকে, তত সহস্র বছর তাকে রৌরব নরকে কষ্ট ভোগ করতে, পাপ ভোগ করতে হবে। তো এটা যারা জানে না, অথচ গো হত্যা করছে, গো হত্যা করে ভালো আছে বা সমাজে ব্রহ্ম হত্যা করছে, ব্রহ্ম হত্যা মানে কি, জীব হত্যা, ভ্রূণ হত্যা, তারপর পশু পাখির হত্যা, এইভাবে যারা হত্যা করছে অথচ তার পরিণাম জানে না, কিন্তু পাপ তাদেরকে ছাড়বে না, অর্থাৎ তাদের ওই ফল ভোগ করতে হবে যারা অভক্ত। কিন্তু যারা ভক্ত, যারা ভক্ত তাদের পূর্বকৃত পাপ, পূর্বকৃত পাপটা ভগবানের নামের প্রভাবে বিনষ্ট হয়ে যায়, ভক্তির প্রভাবে বিনষ্ট হয়ে যায়। এবং কেমনভাবে বিনষ্ট হয়, এই যে সেই উদাহরণ দেওয়া হয়েছে যে যখন এই ভক্তির অগ্নি প্রজ্বলিত হয়, অর্থাৎ শুদ্ধ ভক্তি জাগ্রত হয়, তখন সেই সেই পাপ রূপ বা অজ্ঞানাত রূপ সর্প সেই ভক্তিতে ভস্মীভূত হয়ে যায়, ভক্তিরূপ অগ্নিতে ভস্মীভূত হয়ে যায়, আর ভক্তদের সেই পাপ বাসনা থাকে না, কেননা পাপের বীজ নষ্ট হয়ে যায়, বাসনাও নষ্ট হয়ে যায়। এইভাবে শুদ্ধ ভক্তির প্রভাবে সমস্ত পাপ বাসনা, পাপ কর্ম এবং পাপ সব বিনষ্ট হয়ে যায়, অর্থাৎ শুদ্ধ ভক্তি ক্লেশগ্নি, শুদ্ধ ভক্তিতে সমস্ত প্রকার ক্লেশ দূর হয়ে যায়। দ্বিতীয় বৈশিষ্ট্য ছিল যে শুদ্ধ ভক্তি শুভদা, শুভদা মানে সর্বতোভাবে মঙ্গলময়, সর্বমঙ্গলময়। সর্বমঙ্গলময় মানে শুধু আমার মঙ্গল নয়, আমার মঙ্গল, আমার পারিপার্শ্বিকের মঙ্গল, আমার দেশের মঙ্গল, এই সমগ্র পৃথিবীর মঙ্গল, সর্বতোভাবে মঙ্গল হয়। এবং শুধু আবার মানুষের মঙ্গল এটাও নয়, পশু পাখির মঙ্গল, গাছপালা গাছপালার মঙ্গল, স্থানের মঙ্গল, পরিবেশের মঙ্গল, একে বলা হয় সর্ব শুদ্ধ ভক্তি সর্বতোভাবে মঙ্গলময়। কিভাবে, তার একটি উদাহরণ দেওয়া হচ্ছে। প্রথমে আগে রূপ গোস্বামী পাদ বর্ণনা করছেন, দেখুন দ্বিতীয় প্যারাগ্রাফে তিনি বলছেন যে মানুষ পূর্ণরূপে কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে ভগবত ভক্তি সাধনে তৎপর হয়েছেন, তিনি সমস্ত জগতের সর্বোত্তম সেবা করতে করতে সমস্ত জীবের পরম কল্যাণ সাধন করে। তিনি কেবল মানব সমাজেরই নয়, গাছপালা পশু পাখিদেরও কল্যাণ সাধন করে, কারণ তারাও এই আন্দোলন প্রতি আকৃষ্ট হয়ে ভগবানের কৃপা লাভ করতে পারে। উদাহরণস্বরূপ শ্রী চৈতন্য মহাপ্রভু যখন ঝাড়িখণ্ডের বনপথে যাচ্ছিলেন, তখন সেই বনপথে মহাপ্রভু তো দুহাত তুলে হরিনাম কীর্তন করতে যাচ্ছেন এবং সঙ্গে তার এক ভক্ত, একজন ভক্ত রয়েছেন। সেই ভক্ত মহাপ্রভু তো ভাবাবিষ্টভাবে হরিনাম কীর্তন করছে, আর সেই ভক্ত দেখছেন যে বড় বড় অজগর সর্প
এখনো সেই স্থানে চিহ্ন রয়েছে, যে সেই পাথর, সেই স্থানের শিলা পাথর, সেই অজগর সর্প, বড় বড় অজগর সর্প যে গিয়েছে সেই রেখাপাত করে গিয়েছে, এখনো কিভাবে থাকলো না? যে বৃন্দাবনে যখন কৃষ্ণ বাঁশি বাজাতেন তখন গাভীরা চলতেন, তো যখন গাভীরা যেতেন কৃষ্ণের বংশী ধ্বনিতে, ওই পাথরগুলো প্রেমে বিগলিত হয়ে যেত। তাই গাভীদের পদচিহ্ন এখনো কোনো কোনো সেই শিলায় রয়েছে, গাভীদের পদচিহ্ন। ঠিক এই ঝাড়িখণ্ডেও বনপথে যে মহাপ্রভু চলছিলেন সেই হরিনাম সংকীর্তন করে, আর সেই নামের ধ্বনিতে সেই স্থানের পাথর পর্যন্ত বিগলিত হয়ে গিয়েছিল, এবং সেই পাথরগুলোর উপর দিয়ে যখন ওই সর্পেরা যাচ্ছিল তখন সর্পদের চলার চিহ্ন হয়ে গিয়েছে। সেখানে যত পশু এসেছিল তাদের পায়ের ছাপ রয়ে গিয়েছে, এখনো পর্যন্ত সেই স্থানে রয়েছে, যে সেই পশু পাখি পশুর বড় বড় পায়ের চিহ্ন, সর্পের রেখা, এইভাবে সেই স্থানের পাথর পর্যন্ত প্রেমে বিগলিত হয়েছিল। গাছপালা এবং পশু, বাঘ, হরিণ, দেখা যাচ্ছে বাঘ বিপরীত ধর্ম, হরিণ বাঘকে, বাঘ হরিণকে খায় এবং বাঘের ভয় হরিণ পালিয়ে যায়, বিপরীত ধর্ম। তারা শত্রুতা ভুলে একে অপরকে আলিঙ্গন করছে, বড় বড় হাতি এসেছিল, ভাল্লুক এসেছিল, তারা একে অপরের শত্রু হওয়া সত্ত্বেও সেই নামের প্রভাবে তারা একে অপরকে আলিঙ্গন করছিল। এই যে ভগবানের নাম যে সর্বতোভাবে মঙ্গলময়, মহাপ্রভু ভাবাবিষ্ট, এবং এই যে জীব, গাছপালা, এই সর্প, বাঘ, ভাল্লুক, এরাও সেই নামের প্রভাবে দিব্য আনন্দ প্রাপ্ত হয়ে প্রেমানন্দে মগ্ন হয়ে নৃত্য করছিল, একে অপরকে আলিঙ্গন করছিল, বাঘ হরিণের সঙ্গে আলিঙ্গন করছে, অর্থাৎ সমস্ত প্রকার তাদের বিদ্বেষ ভুলে গিয়েছে। এই হচ্ছে সর্বতোভাবে মঙ্গলময়, যে ভগবত ভক্ত যেখানে থাকেন তার আশপাশে প্রথম অবস্থায় যদিও লোক হিংস্র প্রকৃতির হয়, কিন্তু পরবর্তীতে তার ভক্তির প্রভাবে তারাও ধীরে ধীরে পরিবর্তিত হয়ে যায়। এইভাবে এই কৃষ্ণ ভাবনামৃত সর্বতোভাবে মঙ্গলময়, তার একটি বিশেষ বৈশিষ্ট্য প্রদান করা হয়েছে। সর্বমঙ্গলময়, সকলের জন্য সহানুভূতি, শুভদার গাইড বুকে দেখুন 63 নাম্বার পেজে শুভদার 5টি বৈশিষ্ট্য দেওয়া হয়েছে। শুভদার সর্বমঙ্গলময়, সকলের জন্য সহানুভূতি এবং সকলকে আকর্ষণ করে, তো 3টি বৈশিষ্ট্যই আমি বলেছি। সর্বমঙ্গলময়, সকলের মঙ্গল করে, সকলের জন্য সহানুভূতি। দেখুন আরেকটি বিশেষ বৈশিষ্ট্য, আপনারা শুনেছেন যে কৈলাসে শিব ঠাকুর থাকেন, কৈলাসে, সেটা হচ্ছে ইলাবৃত বর্ষ, এটা পঞ্চম স্কন্ধে রয়েছে, ইলাবৃত বর্ষ। সেখানে ইলাবৃত বর্ষে মাঝখানে সুমেরু পর্বত, সুমেরু পর্বতের গায়ে সেখানে সেই শিব ঠাকুরের ক্ষেত্র, তার নাম হচ্ছে যাকে বলা হয় এই যে ইলাবৃত বর্ষ, সেই ইলাবৃত বর্ষে সেই শিব ঠাকুর থাকেন, এবং সেখানে তার এই বর্ষে তার বাহন দেখুন নন্দীশ্বর, নন্দীশ্বর মানে বৃষ, ষাঁড়, এবং দেবী দুর্গার বাহন, পার্বতী দেবীর বাহন সিংহ, একে অন্যের বিপরীত, সিংহের খাবার ওটা ষাঁড়। আবার দেখুন কার্তিক,
কার্তিকের বাহন ময়ূর এবং শিবের গলায় সর্প। ময়ূর সর্প ধরে খায়, কিন্তু ওখানে কোনো বৈরী ভাব নেই। আবার গণেশের ইঁদুর, গণেশের ইঁদুর আবার সেই কার্তিকের ময়ূর বা শিবের গলায় সর্প, সর্প সর্প আবার ইঁদুর ধরে খায়, কিন্তু তথাপি বৈরী ভাবাপন্ন নয়। এইভাবে শিব যেহেতু সেই ইলাবৃত বর্ষে ভগবান শঙ্করচন মানে ভগবান বলরাম, শ্রী বলরামের আরাধনা করেন এবং ভগবানের নাম কীর্তন করেন সকলে, কার্তিক গণেশ পার্বতী সকলে তারা ভগবানের আরাধনা করেন, এই জন্য সেই পরিবেশে সেই বিরুদ্ধ ভাবাপন্ন জীবেরাও সেখানে একে অন্যের প্রতি হিংসা বিদ্বেষ করে না। এইভাবে বলা হচ্ছে যে কৃষ্ণ ভাবনাময় সর্বতোভাবে মঙ্গলময় সকলের জন্য সহানুভূতি, সকলের জন্য সহানুভূতির হচ্ছে এটাই উদাহরণ যে মহাপ্রভু যখন এই বনপথে যাচ্ছিলেন তখন এইভাবে বাঘ হরিণ ভাল্লুক সর্প আদি সকলেই একে অন্যের বিরোধ ভাবাপন্ন হয়েও একে অন্যকে আলিঙ্গন করছে এবং কৃষ্ণ ভাবনা শুধু মানুষদেরকেই মুক্তি দান করেনি, মানুষদেরকেই আকৃষ্ট করেনি, এই সকল জীবকেও আকৃষ্ট করেছে। এরপর সকলকে আকর্ষণ করে, দেখা যাচ্ছে সবাইকে আকর্ষণ করেছে এই কৃষ্ণ ভাবনা, আমি তো সবাইকে আকর্ষণ করেছে। এবং এর পরবর্তীতে দেখুন ভাগবতের একটি শ্লোক দিয়েছেন, এটি আসলে প্রহ্লাদ মহারাজের উক্তি সপ্তম স্কন্ধে, তথাপি এটা ভাগবতের পঞ্চম স্কন্ধেও বর্ণিত আছে। যশস্তি ভক্তি ভগবত কিঞ্চন সর্বৈ গুণস্তত্র সমাসতি সুরা হরাব ভক্তস্য কুত মহদ্গুণা মনোরথিনাশতি ধাবত বহি। পঞ্চম স্কন্ধে 5, 18, 12 এই শ্লোকে সুখদেব গোস্বামী বলছেন যে ভগবানের ভক্তদেরই, ভগবানের ভক্তদেরই কেবল ভক্তির প্রভাবে ভগবানের গুণ ভক্তদের উপর বর্ষিত হয়। কেননা ভগবান হচ্ছে সমস্ত গুণের উৎস, এই জন্য ভগবানের প্রতি ভক্তির জন্য সেই ভগবানের গুণ অর্থাৎ দিব্য গুণ সমস্ত ভক্তের প্রতি বর্ষিত হয়, কিন্তু অভক্তদের মধ্যে কোনো প্রকার সদ্গুণ থাকে না, অভক্তদের মধ্যে কোনো প্রকার সদ্গুণের সম্ভাবনা নেই, কেন তারা ভগবানের সঙ্গে যুক্ত নয়। তাদের মধ্যে যে গুণ বা তাদের যে মতামত বা তাদের যে ধারণা এসব কি, তারা মনোরথে বিচরণ করে, তারা মনোরথে বিচরণ করে, তাদের মধ্যে কখনো সদ্গুণ থাকে না, তারা মনোরথে বিচরণ করে, এই জন্য তাদের মধ্যে কোনো সদ্গুণের সম্ভাবনা নেই। তাই এই যে শুদ্ধ ভক্তি যে সর্বতোভাবে মঙ্গলময় এই শুভধার আরেকটি বৈশিষ্ট্য ছিল যে সদ্গুণের জন্ম দেয় বা ভালো গুণের জন্ম দেয়। কৃষ্ণ ভাবনাময় ভক্তের মধ্যে সমস্ত প্রকার সদ্গুণ প্রস্ফুটিত হয়। এবং পরের বৈশিষ্ট্য, শুভধার পরের বৈশিষ্ট্য হচ্ছে উৎকর্ষ সুখ প্রদান করে। উৎকর্ষ সুখ, উৎকর্ষ মানে সাফল্য, সাফল্য সফলতা বা উন্নতি অগ্রগতি, একে বলে উৎকর্ষ। উৎকর্ষ সুখ প্রদান করে অর্থাৎ কোনো কার্যে সে সফল হয়েছে, অর্থাৎ ওই ভক্তি সাধনে সে সফল হচ্ছে, শুদ্ধ ভক্তির প্রভাবে সে মনে করুন যে তার অগ্রগতি পারমার্থিক অগ্রগতি হচ্ছে, এটাই তার সেই উৎকর্ষ সুখ প্রদান করছে।
नाम करे आनंद को पाच्छे, भगवानी सेवा करे आनंद पाच्छे, एटा होच्छे उत्कर्ष सुख। प्रभुपाद एखाने व्याख्या करेछेन जे जारा भक्त नय, जारा भक्त नय तादेर मध्ये कि प्रकार दूषित गुण थाके एवं सेई दूषित गुणेर प्रभावे तारा कि कार्य करे। पेज नम्बर आठे तिनि वर्णना करेछेन जे এই যে পরস্ত্রী গমন, দ্রুত ক্রীড়া, মাংসাহার, মদ্যপান, এই চার প্রকার পাপ কর্ম তো করবে, উপরন্তু এর ফলে কি করছে তারা আরো আরো পাপ কর্মে জড়িয়ে যায়, বিভিন্ন পাপ কর্মে জড়িয়ে যায়। এবং ভক্তদের মধ্যে যেহেতু এই শুদ্ধ ভক্তির বিকাশ হয়, তাই তারা তাদের দুর্মূল্য সময়ের অপচয় করে এই সমস্ত পাপ কর্মে যুক্ত হয় না। যেমন প্রভুপাদ এখানে দিচ্ছেন যে চলচ্চিত্র, নাইট ক্লাব, নৃত্য, হোটেল, মদ্যশালা ইত্যাদির প্রতি সম্পূর্ণ নিরাসক্ত হয়ে যায়, ভক্তদের এই প্রবণতা দেখা যায় না যে ভক্তরা চলচ্চিত্রে বা নাইট ক্লাবে, নৃত্যে, হোটেলে, মদ্যশালায় গিয়ে এটা পান করছেন, এই প্রবৃত্তি তাদের নষ্ট হয়ে যায় ভক্তির প্রভাবে। কিন্তু যারা জড়বিদ্যা অর্থাৎ অভক্ত কিন্তু জড়বিদ্যায় পারদর্শী, উচ্চ শিক্ষিত, শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, হায়ার এডুকেটেড, তারা উচ্চ শিক্ষিত হয়েও বা সমাজে মার্জিত পরিচিত হয়েও তাদের মধ্যে দেখা যায় যে এই সমস্ত পাপ করার প্রবৃত্তি রয়ে থেকে যাচ্ছে। কেন? তারা ভগবানের সেই ভক্তির শিক্ষা লাভ করেনি, তাদের ওই পাপ প্রবৃত্তি যায়নি। দেখা যাচ্ছে দিনে না করলেও রাত্রে যেহেতু ভিতরে পাপ বাসনা রয়েছে, পাপের বীজ রয়েছে, তাই বাসনা উৎপন্ন হচ্ছে, পাপের বাসনা। এই জন্য কেউ দেখবে বা নিন্দা করবে এই ভয়ে দিনে পাপ না করলেও, দিনে এই সমস্ত নোংরা স্থান না গেলেও রাত্রে দেখা যায় বড় বড় শহরে, সেখানে এই ক্লাবে, নাইট ক্লাব, চলচ্চিত্রে সেখানে ভিড় পড়ে গিয়েছে। এই সমস্ত শিক্ষিত, মার্জিত, পরিচিত, হায়ার এডুকেটেড এরা গিয়ে সেখানে ধূমপান, মদ্যপান, নৃত্য করছে। এই যে পাপ করার বাসনা তাদের থেকে যাচ্ছে যেহেতু তারা ভক্ত নয়। কিন্তু ভক্তদের এই প্রকার কোনো বাসনা থাকে না। প্রভুপাদ এর শেষে বর্ণনা করছে যে শ্রীকৃষ্ণের শুদ্ধ ভক্ত হওয়ার ফলে সর্বোচ্চ চরিত্র বিকশিত হয়। এই সিদ্ধান্তে বলা যায় যে কৃষ্ণ ভাবনায় ভাবিত না হলে কেউ যথার্থ সৎ গুণাবলীর অধিকারী হতে পারে না। প্রভুপাদ এটা বর্ণনা করেছেন এবং প্রভুপাদের লীলায়ও আমরা দেখেছি যে তিনি যখন পাশ্চাত্যে গিয়েছিলেন, ভিক্ষুরা কি করত, মদ খেয়ে রাস্তায় পড়ে থাকত, মদ, নারী, এইগুলো তাদের ব্যবহার্য ছিল। আর প্রভুপাদের সংস্পর্শে এসে সেই সমস্ত হিপ্পিরা হিপ্পি থেকে হ্যাপি হয়ে গিয়েছে, অর্থাৎ ভগবত ভক্ত হয়ে গিয়েছে। তারা ধীরে ধীরে সমস্ত কিছু ত্যাগ করেছে প্রভুপাদের সংস্পর্শে, ভক্তি জীবনে স্বাদ পেয়েছে, আনন্দ পেয়েছে, এই জন্য তারা ওই পূর্বের পাপ কর্ম থেকে মুক্ত হয়েছে। এইভাবে শুদ্ধ ভক্তির প্রভাবেই কেউ সমস্ত সৎ গুণাবলীর অধিকারী হতে পারে। এইভাবে বলা হচ্ছে যে শুদ্ধ ভক্তি শুভদা, এই দুইটি বৈশিষ্ট্য এখানে বর্ণনা বর্ণিত হলো। এবং পরের দিন তৃতীয় বৈশিষ্ট্য থেকে, তৃতীয় লক্ষণ থেকে শুরু হবে, মোক্ষ লঘুতাকৃত থেকে। হরে কৃষ্ণ।
हरे कृष्ण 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 हरे हरे, हरे राम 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 हरे हरे। ठीक तीनटा समय आबार बोझबेन हरे कृष्ण।